ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকের এই ক্লাসটা শুরু করছি শেয়ার স্ক্রিন, এন্টায়ার স্ক্রিন। ডু ইউ সি দ্য স্ক্রিন? ওকে, সো টুডে উই উইল বি টকিং আ লিটল A small about leadership, but then we will be going through a good deal of storytelling like yesterday to understand the corporate system or the corporate culture. So only a small portion of leadership is important, and I will incorporate some other things that might be asked in the exam, but so far which is common, I just put it here. Okay. In our previous lecture, we have learned about management. Please mute your microphone. Please mute your microphone. Okay. Please mute your microphone. Excuse me, microphone off karo. Sir, three dot option dekhen mute all. Ekhane apni jodi mute all kore den tale karo shobdo ashbe na. Bolar poreo keno? Okay. Acts of getting people together to accomplish the desired goals. We have already gone through it, getting things done. It is a process of realizing the organizational objectives through utilizing the resources, efforts for the purpose of accomplishing a goal. And it comprises planning, organizing, staffing, leading or directing, and controlling. So these five things. More commonly in the exam, you will be asked about these things. Okay, what are the management process? So it's planning, organizing, staffing, leading, and controlling. So these five things, if you can answer, you will get pass mark. Usually we do not go into deep. Same thing, it comes for leadership. This is a process of social influence in which one person can enlist the aid and the support of others in the accomplishment of a task. So this is a new thing. And your exam, same. I have just made it very short. There are very good things to discuss, but I have made it short only for your exam purpose so that you can pass. The types of leadership style, we ask invariably in the exam hall, or sometimes you will have questions in the exam, that what are the types of leadership style? What are the leadership styles? So there are three: autocratic, democratic, and laissez-faire or free reign. This word came from the French, laissez-faire. A free reign. So we will be talking a little about these three things. Autocratic is leader makes all decision independently without consulting with others. Advantage is good in certain circumstances, such as to accomplish urgent task or military action, because in military action, it is immediate. You cannot really go for different decision-making processes. Disadvantage is it's a poor decision, poor level of employee motivation, because if you are given a task without really motivating your employee, you will not find it very good. Another one is democratic. The leader encourages employee
participation in decision making. It is persuasive or consultative. Advantage is decision better, of course. We can have better decision, and the employees are motivated in this way. But there's a disadvantage, which is delayed decision, long consultation. Okay. And laissez-faire, or there is another term, free rein. Employees are encouraged to make their own decisions, certain limits to the boundary of taking the decision they have given. Okay, you can take decision, and within this arena, it is completely your field. Advantage is more freedom for employees, but disadvantage is if you don't have a guideline, you might make mistakes in decision making. So because of few guidelines, this is a problem. And little incentive. There is no only, oh, you can keep whatever your decision. And then again, it might be demotivating. And so that's why poor motivation. And there's a potential of making a mess. Amra Bangla boli, nanan muni, nanan mot. To shirokom hoye gele, ekta jaga khichuri hoye jabe. So there is a risk in laissez-faire. Questions for critical thinking. Do you think managers are the same as leaders? If not, explain the possible differences between them. So this is important. This is a question that you need to be solved. I will not. You will solve yourself. You will learn. Because you see, whenever you will practice these things, whenever you will discuss these things, many of you will have differing opinion. That's why I kept it open. Managers, sometimes when they become leaders, the autocratic managers, the boss makes a decision on their own and just giving orders to the employees without consulting. Democratic, the boss involves subordinates in making decision. So while taking a decision, sometimes the boss, he convenes a meeting, and in the meeting, they sit together and he puts the agenda and then discuss with everybody for decision-making process. Free rein or laissez-faire, boss believes in minimal supervision, leaving most decisions to subordinate. And in this way, the employees, they feel empowered. That manager lead employees by sharing power, responsibility, and decision-making within them. If we compare the leadership style, so you have to understand that in autocratic leadership, the power is concentrated within the manager, decision-making is by the manager, communication flow is from top to down, top to bottom. Democratic leadership, concentration is shared, concentration of power is shared between the managers and employees. Decision is also by both. Communication is both way. Free rein with employees and with minimal supervision, the power is delegated. Decision by employees. Communication flow is widespread. It has multi-ways communication as needed. Factors affecting leadership styles. The task itself, the tradition of the organization, that maybe I am a versatile person, I can work really with wide range versatility. But if the organization, they think that they will not let me do this, do the work of their company in my way, then there's a problem. So then the leadership style will be affected. Types of labor force that one person or the leader will be addressing with. Leader's personality, of course. The time given to them to accomplish the task. And of course, very importantly, it has become a new topic
the gender, and there are, you can conduct some good studies if you want to. Just see the gender empowerment or the gender discrimination in the outdoor. Just you think in the outdoor. In the outdoor, there are many patients, and you just sit beside anywhere and watch 100 patients, and then see if there are 50 males and 50 females, or 40 males and 60 females. What is the behavior of the person who is issuing the ticket? If the person is a man, if the person is a woman, who is coming, I mean, if the patient is a man and if the patient is a woman, what is the behavior of the person? Then you will understand why gender is important. In a similar manner, if the issuer, the person who is issuing a ticket, if she is a female, what is her behavior with the people coming, with the patients coming, whether it's man or it's woman? So there are many studies in the world. They did this study. And in Bangladesh, we didn't really have these kinds of studies. So if you want to do, you can just look at it and then you can publish your paper pretty quickly, because these are very important topics. Gender is very highly discussed topic. Okay. So these are the few things related with the leadership I have added. I will try. And if I find something important, I will add. Otherwise, this is all that you have to follow. Now, is there any question? Any question? Okay, if there is no question, now I have a question. Which leadership style is best? You might be asked in the exam, which leadership style is best? And the first answer should be, it depends on the situation. Okay, so what is the function of the leader? What is the function of the subordinates? And what is the situation? What is the environment? Some leaders can't work well with high participation of subordinates. Some leaders, they want to only speak by themselves, only give orders and then want to accomplish. Some employees lack the ability or desire to assume responsibility. That means that there are some situations when, even if you give responsibility to the employee isn't really interested to take this. They are reluctant. And because of this reluctance, you really cannot have a good output from that those kinds of employees. So for those kinds of employees, you have to give just direct order, because they will not assume any responsibility. Oh, I was not told to do this, so I'm not doing this, sitting idle. But sometimes you will find that some workers, they are enthusiastic, they do it by themselves. So they have their own interest for the organization, they feel for the organization. Okay, I wasn't told, but this is a task that we should really do. Okay, I'm doing this. You will find this. Sometimes participative decision is good when time is not a challenge, because it's really time consuming. When time is not a challenge, you have enough time, and then you can really go with this type of participative decision or the democratic leadership style. All right. So I think that is all that, yes, I did have with me. Now, we will be going through some example. Do you see this? You can see the screen? Yes, sir. Okay. So this is again that we are talking about this corporate culture, something like these, but
within this story you will find that if you really become a bookish corporate, then what is the risk or what is the threat? So let's see. Every day, a small ant arrives at work very early and starts work immediately. So that is the usual work of the ant. And then she produces a lot and she was happy. The chief, a lion, was surprised to see that the ant was working without supervision. She is really working pretty good, but there is no one to look after her. He thought, if the ant can produce so much without supervision, wouldn't she produce even more if she had a supervisor? That's what he thought, that with the supervision, the production will get better, of course. That is what we see in the corporate market. So he recruited a cockroach who had extensive experience as supervisor and who was famous for writing excellent reports. The cockroach's first decision was to set up a clocking in attendance system. Okay, and you have to come and enter the office at this time and you will not be able to go out of your work before this time. He also needed a secretary to help him write and type his reports. And he recruited a spider who managed the archives and monitored all phone calls. The lion was delighted with the cockroach's reports and asked him to produce graphs to describe production rates and to analyze trends so that he could use them for presentations at board meetings. So the cockroach had to buy a new computer and a laser printer and recruited a fly to manage the IT department. The ant, who had once been so productive and relaxed, hated this new plethora of paperwork and meetings, which used up most of her time. Because she is a worker, she wants to work. If she is being called upon for a meeting and these kinds of paperwork, you have to report, then it's killing her time. The lion came to the conclusion that it was a high time to nominate a person in charge of the department where the ant works. The position was given to the cicada or cicada, whose first decision was to buy a carpet and an ergonomic chair for his office. The cicada, who is the new person in charge, also needed a computer and a personal assistant who he brought from his previous department to help him prepare a work and budget control strategy optimization plan. The department where the ant works is now a sad place where nobody laughs anymore and everybody has become upset. Okay? It was at that time that the cicada convinced the boss, the lion, of the absolute necessity to start a climactic study of the environment. And having reviewed the charges for running the ants department, the lion found out that the production was much less than before. So he recruited the owl, a prestigious and renowned consultant, to carry out an audit and suggest solutions. The owl spent 3 months in the department and came up with an enormous report in several volumes that concluded the department is overstaffed. What is your answer to this question? No answer. Public sector, private sector, and social sector. Sir, himself? The lion himself? Lion himself? No, he's the manager. The ant. Because she was demotivated.
she didn't have that motivation and she started to have or start a negative attitude. So you have a negative attitude. You see, this is what really happens in the corporate world. So you have to be careful. Whatever you read in the books and the standard procedures written, you have to understand that it might not be optimal, okay, for your organization that you are working in. So every organization has its own dynamics. So every time, the copying from the books is not really true or really working pretty well for us. Ah, this is nothing. Okay. And then we will be running with another one. Okay, this is very important. So we have talked about the culture, but now this is a very important lesson for you, that because in very near future, within 3 or 4 years, you will be out of your medical school and you will be finishing your internship and you will be going to the real world, which is not really that much soothing that you are feeling right now. Your student life is the best life. And after you finish your student's life, then you'll find yourself in a huge sea of competition and unemployment and frustration. But probably these corporate lessons might help you. Okay, let's see. We will go through the change because we will learn something new. Change in our behavior through communication. And the change is, if we really make a change in our behavior, will enable the development. Let's see. Okay. And the theme is called behavior change communication. We will go through 3 lessons. And with these 3 lessons, we will be learning something. Really, it will be pretty good. Okay. This is number one. So a crow was sitting on a tree doing nothing all day. Small rabbit saw the crow, asked him, "Can I also sit like you and do nothing all day long?" The crow answered, "Sure, why not?" So the rabbit sat on the ground below the crow and rested. All of a sudden, a fox appeared, jumped on the rabbit and ate it. So this is a new learning. What is the moral of the study? To be sitting and doing nothing, you must be sitting very, very high up. That means if you are only the boss, you can have the time to relax a bit. Otherwise, the people who are in the lower stages, they cannot. Only sit and doing nothing. Okay. Banglay bolte hobe. Acha, chesta korchi. Because you have foreign students, we have foreign students. That's why I'm trying to accommodate them also. Okay, I'll try to mix it up. So amra ki shiklam je jodi ami boshe thaki ar kichui na kori. তাহলে আমাকে বসে থাকতে হবে উঁচু পজিশনে, তা না হলে নিচু পজিশনে থাকলে আই উইল বি ফায়ার্ড, অর আমাকে অন্য কেউ এসে খেয়ে নেবে যে কাজ করতে পারে. সো দিস ইজ নাম্বার ওয়ান, ভেরি ইম্পর্টেন্ট লার্নিং, এন্ড ইট উইল বি রিয়েলি হেল্পফুল ইন ইউর ফিউচার.
Number two. A turkey was chatting with a bull. And the turkey was thinking, I would love to be able to get onto the top of the tree. সে ওই গাছের উপরে উঠতে চায়। But I haven't got the energy. কিন্তু আমার আসলে কোনো energy নেই. How can I really climb up? And then he got advice from that bull. Okay. Why don't you nibble on some of my droppings? Replied the bull, they are packed with nutrients. So this is the understanding of the bull. And the turkey followed. And the turkey pecked at a lump of dung and found that it actually gave him strength enough to reach the first branch of the tree. Next day, after eating more dung, he reached to the second branch. And finally, after a fortnight, he was proudly perched at the top of the tree. So, গাছের উপর উঠে গেল, কাউ ডাং খেয়ে. Soon he was spotted by a farmer. এক কৃষক যাচ্ছিল, একজন farmer ওখান থেকে সে দেখে ফেললো. আরে, খুবই স্বাস্থ্যকর টার্কি. Who promptly shot the turkey out of the tree. Moral of the story, very important. Bullshit might get you to the top, but it won't keep you there. So you have to remember that there are many managers who doesn't do anything. They just do the bullshitting. And you will feel that yes, this kind of bullshitting is nothing, is not really helping the organization. And if he continues these kinds of activities in his corporate culture, he really cannot run that organization. He won't be able to run that organization for long. Pretty soon, he will be off that course. Number three. A little bird was flying south for the winter. তাহলে শীতকালে পাখি উড়লে বিভিন্ন জায়গা থেকে যখন উড়ে আসে সমস্যা হতে পারে. It was so cold, the bird froze and fell to the ground in a large field. While it was lying there, a cow came by, dropped some dung on it. As the frozen bird lay there in the pile of cow dung, it began to realize how warm it was. The dung was actually thawing him out. So, শীতকালের পাখি বরফ snowing এর মধ্যে পড়ে গিয়েছে, froze হয়ে গিয়েছে এবং সেখান থেকে একটা কাউ সে somehow it did its work and dropped its dropping fell onto the bird and it covered the bird and the bird then felt warm that yes it's really really helping from the cold outside. And he lay there all warm and happy and soon began to sing for joy because he was happy. A passing cat heard the bird singing and came to investigate. Following the sound, the cat discovered the bird under the pile of the cow dung and promptly dug him out and ate him. So, here are so many more than one morals. Number one, not everyone who drops shit on you is your enemy.
সব সময় সরি সব সময় বুলশিটিং করলেই যে সেটা খারাপ সেটা নাও হতে পারে, আমরা জানি না, কিন্তু আমরা মনে করি যে এটাই বুঝি খারাপ। বিশেষ করে আমরা মনে করি কোন সময়, যখন আমাদের বাবা মা বকা দেয়। বাবা মা কেন যে বকা দেয়, ইস আমার বাবা মাটা বুঝলোই না আমাকে, এরকম হয়ে যায়। এবং অনেক ফ্যামিলিতে এমনও আছে যে বাবা মাকে দেখতেও পারে না সন্তানরা, কিন্তু বাবা মার বকার পেছনে অনেক অনেক হয়তো কারণ আছে। হয়তো আমাদের ওভারঅল বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যা, আমরা তো পুঁথিগত বিদ্যা শিখছি, পারিবারিক বিদ্যা শিখছি না, সে কারণে অনেক জায়গায় হয়তো বা ভুল করে বকা দিতেও পারেন বাবা মা। কিন্তু আমরা তো লেখাপড়া শিখছি, তাহলে আমাদের তো সেখান থেকে নিজেদেরকে বোঝা উচিত যে এটা তাদের একটা সীমাবদ্ধতা। ওই জায়গাগুলোও কিন্তু আমরা বুঝি না, আমরা আমাদের মতো করে রিয়্যাকটিভ হয়ে যাই। Not everyone who gets you out of the shit is your friend. So, সেই বাবা মার বকার সময় দেখা গেল যে অন্য কোনো আত্মীয় বা অন্য কোনো বন্ধু এসে কোনো না কোনো ছুতায় সরিয়ে নিয়ে গেল, মনে হচ্ছে সেই খুব বুঝি খুব উপকার করলো, আদতে না, আমরা জানি না। And finally, the most important thing you have to remember throughout your life. Very, very important. তুমি যদি সত্যি সত্যি বোঝো যে তুমি কোনো বিপদে আছো, এটা নিয়ে হইচই করার কিছু নাই। Try to hold your perseverance. Try to wait. Take your time. Ponder upon your mistakes. And then act after deciding or after assessing the situation. Otherwise, you don't know, you will be in big trouble. Okay? So this is very, very important. All right. So thank you very much. That's all for today. Any question? না, আমাদের মোটামুটি ম্যানেজমেন্ট আর লিডারশিপের এই দুটোই মূলত লেকচার ছিল, আর খুব একটা লেকচার নেই। তোমরা যদি ডিসকাস করতে চাও আমরা ডিসকাশনের জন্য রাখতে পারি একটা সেশন। আর বলো স্যার, এই সাইটগুলি পড়লে কি হবে, মানে এই লেকচারটা? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, অ্যাট লিস্ট যদি আমি আমি যদি বরিশালে থাকি, ম্যানেজমেন্টের থেকে একটাই প্রশ্ন, ম্যানেজমেন্ট প্রসেসের মধ্যে কি কি আছে, প্ল্যানিং প্রসেসের মধ্যে কি কি আছে, আর লিডারশিপ স্টাইল কত রকম, আর কোনটা এর মধ্যে ভালো মনে করো তুমি, এই শেষ। এই চারটা প্রশ্নর বাইরে কোনো প্রশ্নই সাধারণত আসে না, আর কখনো কখনো রিটেনে, কখনো কখনো আমি দেখিনি খুব কমনলি, কারণ এটা যেহেতু কমনলি পড়ানো হয় না, কখনো কখনো আসতে পারে যে ম্যানেজার আর লিডারের মধ্যে তফাত কি, অথবা অ্যাডমিনিস্ট্রেটর আর ম্যানেজারের মধ্যে তফাত কি, বাট মানে দিজ আর নট সো ইম্পর্টেন্ট, এগুলো এগুলো বেশি ইম্পর্টেন্ট না। ভাইভাতেই বেশি যখন আসে, দিজ আর দ্য ফোর কোয়েশ্চেন্স, সো হোয়াট আর দ্য ম্যানেজমেন্ট প্রসেসেস, অর হোয়াট আর দ্য ম্যানেজারিয়াল স্টাইলস অর টাইপস, টপ ম্যানেজার অ্যান্ড মিডল ম্যানেজার লাইক দিস, অ্যান্ড দেন what are the types of leadership and the difference between leadership and manager, leaders and manager, only these four questions, otherwise there are no further questions. Yes, thank you sir, most welcome. Any other question? Okay, if there is no question, sir, sir, assalamu alaikum. Yes. চুপচাপ বসে থাকে, বসে থেকে সে এমপ্লয়ীদের উপরে সব ছেড়ে দেয়,
তার কথা হচ্ছে যে আমি দিন শেষে আমার এই কাজটা চাই, এখন তুমি যেমন ভাবে করো। এবং এইটা করতে যে কিছু প্রবলেম হয়, কিন্তু অনেকেই চায় এরকম করতে, এবং এই কারণেই এখন দেখবে যে বিভিন্ন জায়গায় একটা কালচার ডেভেলপ করে গিয়েছে যে তোমার কাজ তোমাকে করতে হবে না, আরেকজন করে দিবে, কিন্তু সে একা আর করে না। কারণ ওই যেহেতু সে বুঝে গিয়েছে এতদিনের অভিজ্ঞতায় বা সমস্যাগুলো সমাধানের যে প্রবলেমগুলো সে ফেস করেছে, সমস্যা সমাধান করতে যে যা কিছু সম্মুখীন হয়েছে, ওখান থেকে তার অভিজ্ঞতা হয়ে গেছে যে এই গাইডলাইন না বানালে আসলেই হয় না। তো ওরা তখন করে কি, ওরা নিজেরা নিজেরা গাইডলাইন বানিয়ে নেয়। ওকে, এই বেটা তো কিছুই করবে না, এবারটা কোনো গাইডলাইনও দেবে না, খালি কাজ চাচ্ছে, তাই আমি তাকে কাজই দেব। এবং এইটাই কিন্তু আজকে সারা পৃথিবীতে এখন ডেভেলপ হয়ে গিয়েছে। সে ফর এক্সাম্পল, আমরা একদম খুব কাছের একটা উদাহরণ দিই, বর্তমান পরিস্থিতির কারণে, বর্তমান সিচুয়েশনের কারণে, বিকজ অফ দিস করোনা সিচুয়েশন, উই ক্যানট রিয়েলি গো আউট। এবং এই যে দুদিন পরে যে ঈদ আসছে, এই ঈদে কোরবানির গরু অনেক জায়গাতেই অনেকেই অনলাইনে কিনেছে। এই যে অনলাইনে কেনা, এটা কি? আমি বসে আছি, আই ওয়ান্ট টু গেট মাই থিংস ডান, আমি খালি টাকা দিয়ে দিব, আরেকজন আমার কাজটা করে দিব। তো তারা করেছে কি, ওই আগে এরকম তো ছিল না, তাই না? আগে ওরকম করে কাউকে হয়তো আমি দায়িত্ব দিয়ে দিলাম, এই যাও তুমি, টাকা দিয়ে দিলাম, তুমি গরু নিয়ে জবাই করে আমাকে দিলেই হবে। তো তখন দেখা গেলো কি গরু কিনবে না কিনবে, উল্টাপাল্টা করছে কিনা, টাকা মারছে কিনা, অনেকগুলো রিস্ক থাকতো। আবার যে নিয়েছে টাকাটা বা যে দায়িত্বটা নিয়েছে, সেও আচ্ছা উনি তো বলেছেন কেমন গরু, এখন ওই গরু কিনতে গেলে যদি এই খারাপ হয় ওই খারাপ হয়, এগুলো রিস্ক থেকে যায়, ভয় থেকে যায়। তো অনলাইনে ওরা এখন অনেক অর্গানাইজ করে দিয়েছে, কি হয়েছে, অনলাইনে তুমি গরু দেখবে, এখন যদিও এটা ভার্চুয়ালি দেখা, বাট কিছু করার নাই। এবং এরপরে কি করবে, তারা গরুটাকে এরকম করে সুন্দর করে প্রসেস করে তারা দেবে। এই ধরনের অ্যাক্টিভিটি, এই ধরনের ফাংশন, এটা হচ্ছে গিয়ে ফ্রি রেন, আমি আমার কাজটা চাই, তুমি এখন কিভাবে করবে করো। এরকম কিছু অর্গানাইজেশন আছে যে যারা জাস্ট, যেমন উবার, উবারের সিস্টেমটা একই, যে উবারের কিন্তু কোনো মানে সরকারি অফিস নাই, মানে তাদের নিজস্ব কোনো কর্পোরেট অফিস নাই, কমপ্লিটলি অনলাইন অফিস, কমপ্লিটলি অনলাইন প্ল্যাটফর্মে তারা গোটা পৃথিবী রাজত্ব করছে। জাস্ট তাদের ওই বুদ্ধিটা আছে যে ওকে, আমরা সব জায়গায় তোমরা তোমাদের মতো করেই যেভাবে গাড়ি চালাও, যেভাবে ইচ্ছা খুশি যাই করো, দিন শেষে আমাকে এত টাকা দিবা, ব্যাস এইটুকুই তার কাজ। কিন্তু ওরা তারপরে ওই যে কিছু কিছু গাইডলাইন তৈরি করে দিয়েছে, কারণ যেইভাবে ইচ্ছা যেভাবে চালাবা, এই এটা করার কারণে দেখা যাচ্ছে অনেকেই দেখা গেল উবারের নাম দিয়ে আরো অন্যান্য কাজও করছে, বা উবারের গাড়িটা যখন একটু রেস্ট নিতে যাচ্ছে, সেই রেস্ট নেওয়ার সময় সে অন্য টিপ মারছে, অন্য টিপ মেরে আলাদাভাবে ইনকাম করছে, এরকম কিছু জানা গিয়েছে, ধরা পড়েছে। তখন আস্তে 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 তারা কিছু গাইডলাইন তৈরি করে দিয়েছে। বাট ওভারঅল ইট ইজ এ কাইন্ড অফ ফ্রি রেইন অ্যাক্টিভিটিস, ফ্রি রেইন টাইপস অফ লিডারশিপ। উবার হ্যাজ বিকাম আ ফ্রি রেইন লিডার ইন দ্য ওয়ার্ল্ড অফ কমিউনিকেশন অর ট্রাভেলিং। আন্ডারস্টুড? আসসালামু আলাইকুম স্যার। ওয়া আলাইকুম আসসালাম স্যার। ডেমোক্রেটিক ট্যাকটিক তো বলবেন। ডেমোক্রেটিক লিডারশিপ স্টাইলটা হচ্ছে যে উনি সবার সাথে আলোচনা করবেন, অবশ্যই অবশ্যই দ্য কোম্পানি হ্যাজ এ রুল, দ্য ম্যানেজার হ্যাজ গট সাম রেসপন্সিবিলিটিস, বাট দ্য ম্যানেজার বিলিভস দ্যাট ডিসকাশন ব্রিংস আপ প্রিটি গুড আউটকাম, ডিসকাশন করলে আউটকাম ভালো আসে, এই চিন্তাটা করেই সে সবার সাথে বসে যে ওকে আমরা এই কাজ করছি, আগামীতে আমরা যাব, এবং আমরা যে যাব এই কাজটার ফাইনাল প্রোডাকশনে, যাওয়ার আগে আমাদের কি কোনো কিছু চেক করার দরকার আছে বা কোনো কিছু বোঝার দরকার আছে, এই যে এই ধরনের আলোচনা, দিস ইজ ইম্পর্টেন্ট ইন সাম অর্গানাইজেশন। সে ফর এক্সাম্পল, আমি আমার একটা ছোট্ট অভিজ্ঞতা দিয়ে বলি, আমরা 2014 সালে কিছু ডাক্তারের ট্রেনিং দিয়েছিলাম পাবনা এবং সিরাজগঞ্জে, এবং ট্রেনিং দেওয়ার পরে একটা ডিজিজ, যে কোনো ডিজিজ যখন আসে
আউটব্রেক হিসেবে সেই আউটব্রেককে কি করে ওই ডাক্তার সাহেবরা চেক করবেন, অ্যাসেস করবেন, কন্টেইন করবেন, ইনভেস্টিগেট করবেন, এইগুলোর জন্য আমরা ট্রেনিং দিয়েছি। ট্রেনিং দেওয়ার পরে উই হ্যাভ ফিনিশড আওয়ার ট্রেনিং অ্যান্ড দেন উই স্যাট উইথ আওয়ার সেলস উইথ আওয়ার ম্যানেজার্স উইথ অল অফ দ্য এমপ্লয়িজ দ্যাট ওকে উই হ্যাভ ফিনিশড দ্য ট্রেনিং দেন হোয়াট ইজ আওয়ার নেক্সট টাস্ক। অনেক কোম্পানি এটা করে না, আমাদের কোম্পানি সেই সময় এটা ছিল সিডিসি অ্যাটলান্টা, তারা হলো এভাবে সিটিং করে গিয়ে যে আমরা শেষ করে ফেলেছি, আমাদের কি কোনো কিছু শেখানো বাদ আছে, আমাদের কি কোনো কিছু বলা বাদ আছে? ওদেরকে যখন ফিল্ডে ছেড়ে দেব তখন আমরা ওদেরকে কি কি কথা বলবো, আমরা কি সেক্ষেত্রে কোনো একটা মানে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর টাইপ করে দেবো যে তোমরা এই এই কাজগুলো অবশ্যই অবশ্যই করবে, এইটার এগুলো যেন কোনোটাও একটা পয়েন্ট বাদ না যায়, আমরা কি এরকম করে কিছু দেবো? দিজ ওয়ার আওয়ার ডিসকাশনস। But some organizations, they do not do this discussion. Tara hote training ta debe, training diye kagoj pathiye debe, SOP diye, standard operating procedure, ar kono kotha bolbe na. You go and you bring back the result, do the investigation and do it yourself. That's it, order. That is called auto credit. Training diyechi, field e pathiye dilam, jao. Ar democratic ta hocche, training diyechi, nijera abar discuss korchi. আর ফ্রি রেন কি? ফ্রি রেন হচ্ছে আচ্ছা ঠিক আছে এই ট্রেনিংটা করাতে হবে, তুমি যেমন ভাবে পারো করে দাও। কাউকে রিক্রুট করলো, ওই রকম ভাবে ডাক্তারদেরকে ট্রেনিং দেওয়া হলো, এখন ডাক্তাররা কিভাবে আনবে, তো ডাক্তারদের সাথে আবার বসে ডাক্তারাই তোমরা ঠিক করো তোমরা যেভাবে আনবা, এটা হচ্ছে ফ্রি রেন। সো এই তিনটার মধ্যে তফাতেই তোমরা বুঝতে পারছো কোনটাতে বেটার হয়। ওকে, এনি কোয়েশ্চেন? ইজ ইট ক্লিয়ার? উত্তরটা কি বোঝা গেছে? জি স্যার, বুঝে গেছে। ওকে স্যার, প্ল্যান আর প্রোগ্রামের মধ্যে পার্থক্য কি? আচ্ছা আচ্ছা, প্ল্যান আর প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে ব্রড অ্যাসপেক্টে, হ্যাঁ, প্ল্যান হচ্ছে ছোট অ্যাসপেক্টে। প্ল্যানের মধ্যে অনেক কিছু স্টেপ থাকে, ছোট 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 ছোট, একটা অবজেক্টিভ থাকে, একটা স্ট্র্যাটেজি থাকে, তারপরে স্টেপস কি কি ফলো করব ইমপ্লিমেন্টেশনের। আর প্রোগ্রামটা কি? প্রোগ্রামটা হচ্ছে একটু ওয়াইড অ্যাসপেক্টে এই প্ল্যানটাকে এক্সিকিউট করার বিভিন্ন প্রসেসের মধ্যে দিয়ে যাওয়া। সে ফর এক্সাম্পল, বাংলাদেশে আমরা যদি বলি যে ইওসি প্রোগ্রাম, ইমার্জেন্সি অবস্টেট্রিক কেয়ার প্রোগ্রাম, সো এটা একটা প্রোগ্রাম হয়ে গিয়েছে। প্রোগ্রামটা কি? যে এই পুরো বাংলাদেশেই এইটা এখন সব সদর হাসপাতালগুলোতে চালু আছে, এটা একটা ন্যাশনাল প্রোগ্রাম। বাট এই প্রোগ্রামটা এক্সিকিউট করার জন্য কিছু প্ল্যান, প্ল্যানটা কি? প্ল্যানটা হচ্ছে লোকাল। ওকে, সে ফর এক্সাম্পল শেরেবাংলা, যে বরিশালে যে সদর হাসপাতাল আছে, সদর হাসপাতালে যে ইউসি আছে, আমি মেডিকেল কলেজে যে ইউসি আছে, সেই ইউসি দুই জায়গায় কিন্তু দুই প্ল্যান ভিন্ন ভিন্ন, তার নিজের নিজের প্ল্যানে সে চালাচ্ছে, এখানে নিজের নিজের প্ল্যানে চালাচ্ছে। তাহলে এখানে প্ল্যানটা কি? প্ল্যানটা হচ্ছে যে আমি সপ্তাহে কতদিন, আমার স্ট্র্যাটেজি আমি নির্ধারণ করব যে আমি সপ্তাহে কতদিন ওটিটা রাখব, আমি সপ্তাহে কতদিন ডিসকাশনটা রাখব। যেমন তোমরা এখানে যারা ছাত্রছাত্রী আছো, যশোর চৌগাছার কেউ আছো অথবা যশোরের কেউ আছো? এনিওয়ান ফ্রম যশোর? Nobody? Okay. স্যার আসি। হ্যাঁ, এতক্ষণে বলো, চৌগাছার কোনো কিছু গল্প জানো? চৌগাছা না, যশোর অভয়নগর স্যার। তুমি অভয়নগর, চৌগাছার কোনো গল্প জানো কি না? না স্যার। হ্যাঁ, চৌগাছা হচ্ছে বাংলাদেশের প্রথম উপজেলা যেখানে ইওসি টার্গেট সবার আগে ফুলফিল হয়। কি কারণ? কারণটা হচ্ছে যে ওই ইওসিতে একজন ট্রেনিং নিয়েছিলেন ডক্টর ইমদাদ, উনি এখন আন্তর্জাতিক ব্যক্তিত্ব হয়ে গিয়েছেন, উনি ট্রেনিং নিয়ে অ্যানেস্থেশিয়া ট্রেনিং, তারপরে উনি গাইনিরও ট্রেনিং নিয়েছেন। ট্রেনিং নেওয়ার পরে বাংলাদেশের বেশিরভাগই, বেশিরভাগ জায়গাতেই যারা এই সমস্ত অ্যানেস্থেশিয়া ট্রেনিং নিয়েছে অথবা গাইনি ট্রেনিং নিয়েছে,
তারা পরবর্তীতে বড় বড় গাইনিকোলজিস্ট হয়ে গিয়েছে, কারণ বড় পরে বড় ডিগ্রি করেছে অথবা অ্যানেস্থেশিয়াতে ডিগ্রি করে চলে গিয়েছে। উনি জাননি, উনি ওই চৌগাছাতে ব্যাক করে গিয়েছেন এবং উনি নিজে ওনার টার্গেট সেট করেছেন। অন্যান্য জায়গার হাসপাতালের ডাক্তাররা তারা চেষ্টা করেছে, ও আর আমি তো ভালো ভালো ট্রেনিং নিয়ে নিয়েছি, আমি একটু উপরে জায়গায় যাই, সে তদবির করেছে ঢাকায় পোস্টিং নেওয়ার জন্য অথবা কোনো সদরে পোস্টিং নেওয়ার জন্য। উনি সেগুলো কোনো কিছুই করেননি, উনি ওইখানে বসে থেকে হি কন্টিনিউড হিজ ইওসি অ্যাক্টিভিটিস অ্যান্ড হি কেপ্ট অল দ্য রেকর্ডস অ্যান্ড হিজ রেকর্ডস ওয়্যার ফ্রম প্রবাবলি 1995 অর 98, আই ডোন্ট এক্স্যাক্টলি রিমেম্বার। সে ক্রমাগত 95, 96 অথবা 98, 99, 2000, 2001, 2, 3, 4 এরকম করে প্রতি বছরে হাউ মেনি প্রেগন্যান্সিস আর বিং রেকর্ডেড অর বিং রেজিস্টার্ড ইন দ্য হসপিটাল, হাউ মেনি ডেলিভারিজ ওয়ার বিং কন্ডাক্টেড, হাউ মেনি ডেলিভারিজ ওয়ার উইদিন দ্য ইউসি, দ্যাট মিনস ইউসি সার্ভিসের কার্যক্রমের মধ্যে দিয়ে কয়টা সেফ ডেলিভারি হয়েছে, কয়টা নর্মাল ডেলিভারি হয়েছে, কয়টা সিএস হয়েছে, মায়ের মৃত্যু হার কিরকম ছিল, এই সব কিছু সে ওই থানার মধ্যেই, ওই থানাতে যতগুলো লোক আছে তাদের মধ্যে সে এই কাজটা করত। এবং এইটা করতে করতে সে আবার অনেক নতুন নতুন প্ল্যান করেছে। সে প্রতি সপ্তাহে দুই দিন, মঙ্গলবার আর সম্ভবত বৃহস্পতিবার, আমার খেয়াল নেই, মঙ্গলবারটা খেয়াল আছে, সে আবার 11টা থেকে 12টা ওই থানার যে আউটডোর আছে, আউটডোরে সে একটা ডিসকাশনের মানে আয়োজন করেছিল ছোট্ট মাইক নিয়ে সমস্ত লোকদের জন্য, যে আপনাদের বাসায় যারা প্রসূতি মা আছে তাদেরকে এই এই চিহ্নগুলো মনে রাখবেন, এই এই চিহ্ন হলেই এখানে ফোন করবেন। এবং এরপরে 2004-এ যেহেতু 2002-এর পরে একটু একটু করে মোবাইল ফোনের ব্যবস্থা হয়, সে ওই ওখানকার লোকাল লিডারদের সাথেও যোগাযোগ করেছে, লিডারদের সাথে যোগাযোগ করে সে সেই উপজেলার চেয়ারম্যান বা মেম্বার তাদেরকে রাজি করিয়ে তাদের মাধ্যমে একটা কমন মোবাইল ফোনের ব্যবস্থা করেছে। সেই মোবাইল ফোনটা হাসপাতালে ইমার্জেন্সিতে থাকবে। সে একই সাথে ওই একইভাবে কমিউনিটি লিডারদের সাথে কথা বলে সে বলেছে যে আমার এই অভয়নগর থানাতে আসতে এই কয়টা এলাকা আছে, এই কয়টা মোড় আছে, এই কয়টা রাস্তা আছে, সুতরাং আমার এই কয়টা রাস্তার মোড়ে মোড়ে আমার ভ্যান সার্ভিস দরকার, কারণ একটা প্রসূতি মা যখনই তার লেবার পেইন ওঠে, দেয়ার আর থ্রি ডিলেইস এর কারণে মায়েরা মারা যায়। থ্রি ডিলেইস এর প্রথম ডিলে কি, যে বাড়িতে মায়ের লেবার পেইন উঠেছে, বাড়ির লোকজন বুঝতে পারছে না, মাও জানে না, সেটাকে সে ঠেকিয়েছে কি দিয়ে, ওই যে রেগুলার প্রতি সপ্তাহে দুই দিন করে মিটিং, দুই দিন করে সিটিং, সে ডেঞ্জার সাইন শিখিয়েছে সবাইকে, গ্রামের সবাই আসতো তার কথা শুনতে, আস্তে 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 সবাই, এতই তার নাম হয়ে গিয়েছিল, রেগুলার তার কথা শুনতে আসতো। তাহলে সে ফার্স্ট ডিলেকে ঠিক করেছে, ওইখানেই সে বলে দিয়েছে যখনই আপনি লেবার পেইন টের পাবেন তখনই আপনি দৌড়িয়ে দেখবেন যে মোড়ে ওই যে ওই ভ্যানালা ঠিক করে দেওয়া আছে, তার নাম এই, অমুক মোড়ে অমুক ভ্যানালা, অমুক মোড়ে অমুক ভ্যানালা। তাহলে সেকেন্ড ডিলে কি, যে বাসা থেকে হাসপাতাল পর্যন্ত কমিউনিকেশনের ডিলে, মাকে নিতে আসতে দেরি হয়ে যায়, প্রথমে তো বুঝতে দেরি, তারপরে নিতে আসতে দেরি হয়, তাহলে ওই দ্বিতীয় দেরিটাকেও সে অ্যাড্রেস করেছে। তৃতীয় দেরি কোনটা, তৃতীয় দেরি হচ্ছে হাসপাতালে ঢোকার পরে ডাক্তার ডাকো, নার্স ডাকো, ওটি রেডি করো, অ্যানেস্থেশিয়া ডাকো, করতে করতে দেখা গেল যে ওখানেও অনেক রোগী মারা গিয়েছে। সে এই তৃতীয় ডেলিভারি তৃতীয় ডিলেটাকেও সে অ্যাড্রেস করেছে। সে উপজেলা চেয়ারম্যানদের সাথে কথা বলে সে কি করেছে, সে মোবাইল ফোন দিয়েছে যে আপনি যখনই বাড়ি থেকে বের হবেন আপনি একটা ফোন করে দেবেন ইমার্জেন্সিতে। ফোন করে দেওয়ার সাথে সাথেই ইমার্জেন্সি ডিপার্টমেন্ট, তারা তখন আপনি আসার আগেই সে সবাইকে ফোন করে দিয়ে অ্যারেঞ্জ করবে। সো ইউ ক্যান সি হাউ গুড ওয়াজ এ ম্যানেজার হি ওয়াজ অ্যান্ড হাউ গুড আ লিডার হি ওয়াজ। And he has got United Nations কবে, সে 2004-এ বা 2005-এ United Nations পুরস্কার সে পেল, probably 2004 or 2005,
and the UNICEF, they took him to many countries outside Bangladesh, abroad, only because of his work. এবং সেই সময় বাংলাদেশের MMR, বাংলাদেশের IMR তখনও 60-65 ঘোরাঘুরি করছিল, তার ওইখানে IMR, MMR তখন অলরেডি 30-35 নেমে গিয়েছে, গোটা বাংলাদেশ 60-65, তার ওখানে 30-35, এবং গ্র্যাজুয়ালি সে অনেক অনেক নিচে নামিয়ে ফেলেছে. দ্যাট ইজ এ ভেরি গুড ইন এক্সাম্পল অফ এ লিডারশিপ হু ইজ নট এ লিডার অলসো এ ম্যানেজার. এই জন্য আমি কথাটা বললাম. সো ইউ আন্ডারস্টুড ফ্রম দিস এক্সাম্পল? এনি ফার্দার কোয়েশ্চন? তাহলে নেক্সট ক্লাস কবে হবে? নেক্সট ক্লাস, নেক্সট ক্লাস আমরা ঈদের পরে. আমার তো আমার সাথে তো বুঝলাম না যে কি আমি তাহলে কথা বলবো. আমার সাথে তো তোমাদের রেজওয়ান কবিরের কথা হয়েছে, ও প্লাস ডক্টর স্মিতা, এদের তো ক্লাস শুরু করে দেওয়ার কথা. আমি তো ওদেরকে বলে দিয়েছিলাম. ওরা কেউ তোমাদের সাথে যোগাযোগ করেনি না? আমি যতটুকু আমার মনে আছে যে স্মিতার নিউট্রিশন তোমাদেরকে পড়ানোর কথা, আর রেজওয়ান কবিরের জানি এরকম কি একটা পড়ানোর কথা, হয়তো পড়াবে, ওরা যোগাযোগ করবে, না হলে আমি ওদের সাথে আবার কথা বলবো. ডোন্ট ওয়ারি. আমি হচ্ছে গিয়ে তোমাদের এখন ওই যে ওই ফেজ ওয়ান অ্যাসেসমেন্টের জন্য আবার আমাকে প্রশ্ন তৈরি করতে হবে, তো আমি একটু গ্যাপ নেব, এরপরে আবার আমি আসবো. বাট দিস টাইম ওরা হয়তো তোমাদেরকে পড়াবে, আর দেখি ঈদের পরে যদি ওরা ওদের কোনো ব্যস্ততা থাকে তখন তাহলে আমি আবার আরেকটা টপিক হয়তো বা নিয়ে নেবো. হ্যাঁ, এমনি তোমাদের বুঝতে কি কষ্ট হয়ে যাচ্ছে নাকি বোঝা যাচ্ছে? খুব কি কঠিন মনে হচ্ছে পড়াগুলো? বুঝতে ওকে, যদি যদি কোনো জায়গায় বুঝতে কষ্ট হয় সঙ্গে সঙ্গে তোমরা আমাকে ইন্টারাপ্ট করবে. At that very moment, whenever you do not understand anything, just stop me at once and then try to make it clear. We want to walk along together, not that I will walk ahead and you will walk behind. No, I want to walk together with you so that we all can understand in a similar fashion. All right? Any other question? Sir, goal, objective, or targeted difference scheme? এইটাই তো আমি তোমাকে পরীক্ষা দিতে চাচ্ছিলাম, এগুলো কেন জিজ্ঞেস করছো? স্যার আমি কি জানি আপনি পরীক্ষা নেবেন? আচ্ছা ঠিক আছে. গোল, অবজেক্টিভ আর টার্গেট. গোল হচ্ছে গিয়ে একটা বড় পর্যায়ে. হ্যাঁ, কিরকম? যেমন আমি বলে দিলাম যে মাতৃ মৃত্যু হার আমি অর্ধেকে নামিয়ে আসবো আগামী 2-5 বছরের মধ্যে. বড় অবজেক্টিভ কি? অবজেক্টিভ হচ্ছে যে তাহলে এই যে এই 5 বছরে আমি অর্ধেকে কমাতে চাই, তাহলে এই কমানোর জন্য আমাকে এখন কি কি কাজ করতে হবে? তাহলে 1 নম্বর অবজেক্টিভ, এখন মাতৃমৃত্যু হার কত এটা জানতে হবে, কারণ আমি অর্ধেক করব, তাহলে এখন কত এটা তো আমি জানি না. 2 নম্বর কি, যে ওইটাকে যদি আমি কমাতে যাই 5 বছর পরে, তাহলে আমার কোন কোন অ্যাক্টিভিটিস, কোন কোন পদক্ষেপ নিতে হবে, এই পদক্ষেপ গুলো হচ্ছে অবজেক্টিভস. আর টার্গেট কি? টার্গেট হচ্ছে গিয়ে আমি অলরেডি যেহেতু বলেই দিয়েছি অর্ধেক, তাহলে আমাকে বলতে হবে যে প্রতি 6 মাসে আমি কতটুকু কমাব, তাহলে ওই 6 মাস পরে আমি দেখব যে আমি আমার টার্গেটটা অ্যাচিভ করলাম কি করলাম না. ওকে, টার্গেট মানে একটা স্পেসিফিক কিছু গাইডলাইন বা স্পেসিফিক কিছু নাম্বার দিয়ে দেওয়া যে এত পার্সেন্ট থেকে এত পার্সেন্টে আমি নিয়ে আসব, এইটা হচ্ছে টার্গেট. বোঝা গেল? জি স্যার. জি স্যার. ওকে, এনি আদার? স্যার আমরা যে প্রথম স্টোরিটা শিখলাম
এন্টার হচ্ছে লায়নের তো স্যার এখানে প্রথম যে এন্ট যে যেভাবে স্বাধীনভাবে কাজ করতো এটাকে ফ্রি রেইন লিডারশিপের মধ্যে পড়বে আর পরে যখন হচ্ছে লায়ন হচ্ছে প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য যে বিভিন্ন জিনিস অ্যাপ্লাই করলো এটা কিসের মধ্যে পড়বে এটা হচ্ছে গিয়ে অটোক্রেটিক কারণ এন্টকে তো সে কোনো সিদ্ধান্ত গ্রহণের কিছু ক্ষমতা দেয়নি কমপ্লিটলি অটোক্রেটিক সে সিদ্ধান্ত নিল আচ্ছা ঠিক আছে আমি বনের রাজা আমি এটা করতে চাই ওকে এই ডেকে নিয়ে আসো এটা একটা গল্পের মধ্যে দেওয়া হয়েছে বাট ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড হোয়াট ওয়াজ দ্য পজিশন অফ দ্য ওয়ার্কার আফটার হি এমপ্লয়েড এ নিউ সিস্টেম ডিড দ্য ওয়ার্কার হ্যাজ এনি সে এনি ভয়েস If no, then it is autocratic. If yes, then it is democratic. And if she is free, freely doing, it is free reign or laissez-faire. Okay? Yes, sir. Bujhte parchi. Thank you, sir. Most welcome. Aar kichu? Any other? ওকে ঠিক আছে আমরা তাহলে চেষ্টা করছি এই তো আবেদ ইয়াসমিন তো বিপদে ফেলে দিল এখন আবার নতুন প্রশ্ন করতে হবে যাই হোক আমি সবসময় এই প্রশ্ন এরকম করে মাথার মধ্যে তৈরি করি তো অলওয়েজ নতুন নতুন করে প্রশ্ন তৈরি হয়ে থাকে আগের প্রশ্নের সাথে নতুন প্রশ্নের আমার ইয়া থাকে না স্যার কোশ্চেন ছিল যে যে কোশ্চেনটা করা হয়েছিল যে গোল টার্গেট এর ভিতর পার্থক্য তো বেশিরভাগ ক্ষেত্রে সাধারণত এম আর গোল অলমোস্ট সিনোনিমাসলি ব্যবহার করা হয়ে থাকে হ্যাঁ এম আর গোলটা অলমোস্ট সিনোনিমাসলি ব্যবহার করা হয়ে থাকে আমার লক্ষ্য কি এইম এইম ইন লাইফ এম ইন লাইফ আমি ডাক্তার হব এম ইন লাইফ আমি ইঞ্জিনিয়ার হব কিন্তু এখন আমরা যখন ডাক্তার হয়ে যাচ্ছি তখন ডাক্তার হয়ে শেষ হচ্ছে না আমাকে আবার স্পেশালাইজেশন করতে হচ্ছে তাহলে এই যে স্পেশালাইজেশন করছি যখন তার মানে কি আমি স্পেসিফিক জায়গায় চলে যাচ্ছি এইম আর গোলটা অনেকটাই বলা চলে যে একটা ভেগ সুদূর প্রসারী একটা অনেক দূরের কোনো জায়গায় পৌঁছানোর একটা স্টেটমেন্ট গোল আমি বললাম মাত্রে মৃত্যু হার আমি কমাতে চাই এই যে কমাতে চাই এটাকে এম আমি বলতে পারি গোলটাকে আমি ওই যে বললাম আরেকটু যে অ্যাটলিস্ট আমি অর্ধেক কমাবো বাট ইউ আর রাইট ইট ইজ কাইন্ড অফ বিং ইউজড অ্যাজ সিনোনিম ওকে এনি আদার Okay, if there's no other question, আমরা তাহলে এখানে শেষ করছি। জি বলো। স্যার আমাদের ফার্স্ট অ্যাসেসমেন্টটা কবে হবে? মানে পরে হতে পারে। অ্যাসেসমেন্টটা আমি প্রিন্সিপাল স্যারের সাথে আলাপ করে নিয়ে দেখি কারণটা হচ্ছে যে উনি তো আমাকে ফার্স্ট অ্যাসেসমেন্টের ইয়া না দিলে অনুমোদন না দিলে তো আমার পক্ষে সম্ভব হচ্ছে না। অগস্ট থেকে ক্লাস মানে কলেজ খোলার কি কোনো চান্স আছে বা সেপ্টেম্বর থেকে আই হ্যাভ নো আইডিয়া আই হ্যাভ নো আইডিয়া আমি আমি এটা নিয়ে আসলে কিছু বলার নেই পৃথিবীতে সবই চলছে শুধু লেখাপড়া চলছে না স্যার সেটাই আমরা ভ্যাকসিনও দিচ্ছি কিন্তু স্যার কলেজ খুলছে না কিছুই হচ্ছে না সেটাই বুঝতে পারছি না এগুলো আমি আমি নিজেও এগুলোতে সন্দিহান এবং আমার ওভারঅল যেভাবে চলছে এই টোটাল চলার মধ্যে আমি নিজে খুশি না আর কি এক কথায় দুনিয়াতে সব খোলা শুধুমাত্র শিক্ষাটাই খোলা না মাঝে মাঝে তো মনে হয় যে এটা কি কোনো পলিটিক্স এর মধ্যে পড়ে গেলাম কিনা যে একদম পরিকল্পিত ভাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে পঙ্গু করে দেওয়া হচ্ছে এই এরকম করে যেখানে দেখাই যাচ্ছে যে বাচ্চারা এবং ইয়াংরা কম এফেক্টেড হয় সেইখানে বাচ্চাদের আর ইয়াংদের কি ঘরের মধ্যে বন্দি রাখার কি মানে আছে এটা এক্সট্রিমস অনলি ওল্ড পিপলের সবচেয়ে বেশি এফেক্টেড তারপরে মিডল এজড পিপল তারপরে ইয়াং তারপরে বাচ্চারা তো সেক্ষেত্রে ইংল্যান্ডে বাচ্চাদের স্কুল খোলা
তারা তো কোনো বুঝি না, যাই হোক whatever, আমরা হয়তো একটু বেশি জ্ঞানী, আমাদের কাছে তোমাদের জীবন অনেক বেশি মূল্যবান, তোমরা বাইরে বের হলেই খুব ক্ষতি হয়ে যাবে আমাদের। I cannot really say anything about it. I have no idea. আমার খারাপ লাগছে, মানে ভয় লাগছে, মনে হচ্ছে যে এটা কেন জানি মানে ভবিষ্যৎ প্রজন্ম একটা পঙ্গুত্বের মধ্যে, শিক্ষাগত পঙ্গুত্বের মধ্যে পড়ে যাবে, কারণ এইভাবে এই মানে অনলাইন শেখা আই ডোন্ট রিয়েলি আন্ডারস্ট্যান্ড। কারণ যখনই ডিসকাশন হয় বা লেকচার হয়, অনেক সময় বোর্ডে বোঝাতে হয়, সেগুলো কোনো কিছুই আমি তো করতে পারছি না, জাস্ট মুখে বলে বলে বোঝানো, এইটা তো অনেক সময় জেস্টারে অনেক কিছু বোঝানো যায়, এখানে তো সেগুলোর কোনোটাই হচ্ছে না। তারপরেও চেষ্টা করে যাচ্ছি যতটুকু সম্ভব, আল্লাহ এখন এখানে। জি স্যার, আমারও স্যার এটাই মনে হয় যে অনলাইনে স্যার সবই হচ্ছে, কিন্তু স্যার এক্সামের মানে বিষয়টা তো আলাদা, ওখানে তো একদমই মানে ডিফারেন্ট ভাবে নেওয়া হয়, তো অনলাইনে তো প্রপারলি সবকিছু হচ্ছে না। রাইট রাইট, খুবই স্বাভাবিক, দেখা যাক দেখা যাক। আমরা আমরা আশা করছি ইনশাল্লাহ খুব দ্রুতই হয়তো বা এগুলো এগুলো খুলবে, খুব দ্রুতই হয়তো বা এগুলো ঠিক হয়ে যাবে। স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, বলো স্যার। ফার্স্ট অ্যাসেসমেন্টের আগে আমাদের আইটেম দিব না? আইটেম হচ্ছে মানে আমরা তো ভাগ করে ফেলেছি যে প্রথম 60 জন আমার এরকম করে, তো তোমরা যদি মনে করো আইটেম দেবে, সেক্ষেত্রে তো এখন এই আইটেমের রেকর্ড রাখা, তোমাদের আইটেম কার্ড, এগুলো মানে এগুলো কিভাবে যে কি করব আমি নিজেই বুঝতে পারছি না। কার্ড গুলোও তো তোমাদেরকে ডিস্ট্রিবিউটও তো করতে পারা যাচ্ছে না। এখন একটা হতে পারে যে আমরা হয়তো বা কার্ড গুলো প্রত্যেকটা টিচারের কাছে 1-60 রেখে তোমরা নক করলে আমরা হয়তো বা যার যার মতো করে পার্সোনালি সেই আইটেম নেওয়ার ব্যবস্থা করে ফেলতে পারতাম 1-1, এটা একটা হতে পারতো, কিন্তু আমি জানি না। এখন প্রিন্সিপালের সাথে এমনি কথা হয়েছে, প্রিন্সিপাল ঈদের পরে কথা বলবে বলেছে, এটা নিয়ে একটু ডিসকাস করবে। ঈদের পরেও তো শুনলাম আবার শুক্রবার থেকেই লকডাউন দিয়ে দিচ্ছে, এটাও তো আরেকটা সমস্যা যে ঈদের পরপর যদি লকডাউন দিয়ে দেয় তাহলে আমার আমার টার্গেট ছিল যে আমি ঈদের পরপরই বরিশালে যাব, এখন এখানে তো আটকা পড়ে আছি ঢাকাতে। ওখানে মানে আমার নিজে আমি নিজে এখন যাওয়ার জন্য খুব বেশি ফিল করছি, আমি গেলে ডিপার্টমেন্টে বসে তোমাদের কার্ড টার্ড সব ডিস্ট্রিবিউট করে হয়তো আইটেমের ব্যবস্থা করে ফেলতে পারতাম। আইটেম, তারপর অ্যাসেসমেন্ট বা ক্লাস টেস্ট, যাই হোক না কেন, যত বেশি এগুলোর মধ্যে তোমরা থাকবে তত বেশি তোমাদের আইডিয়া ক্লিয়ার হবে। আমাদের মানে আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে দেখেছি যে আমাদের ওই যে অ্যানাটমিতে এত কড়াকড়ি করে সবকিছু হতো যে কারণে অ্যানাটমির প্রতি আমাদের ভালো ছিল, কিন্তু ফিজিওলজিতে আমাদের আইটেমের কড়াকড়ি একটু কম ছিল, এই জন্য ফিজিওলজিতে কিছুটা দুর্বল ছিলাম। কিন্তু আমরা দেখেছি, আমি নিজে আর কি দেখেছি, আমরা কয়েকজন গ্রুপ ছিলাম যে আমরা সব আইটেম কভার করব, স্যারের কাছে চলে যেতাম, এবং সেই সময় একটা জিনিস পারছি না, স্যার তখনই বলতেন যাও এখনই যাও লাইব্রেরিতে চলে যাও, লাইব্রেরিতে চলে যেয়ে পড়ে আবার স্যারের কাছে এসে পরীক্ষাটা দিতাম, এবং মানে দেখেছি যে সেই সেই পড়া অনেক বেশি কার্যকর। তো আইটেমটাতে যত বেশি আইটেম ফেস করবে তত বেশি কথা বলার প্র্যাকটিস বাড়বে, সাহস বাড়বে, ভাইভা যত বেশি দেবে তত বেশি কথা বলার সাহস বাড়বে। তা না হলে এমনিতেই তো আমাদের ভাইভা কালচারটা ওভারঅল স্কুল কলেজে সেরকম নাই, সে কারণে হয় কি যে মেডিকেল কলেজে ভাইভাটা একটা ভয়ের ব্যাপার হয়ে গিয়েছে বা হয়ে যায়, সেইটাকে অ্যাভয়েড করার জন্য যে আইটেম দেওয়া অত্যন্ত উপকারী, অত্যন্ত জরুরি। লেটস সি, আই উইল টক টু মাই কলিগস and then I will check what I can do with you. আর আমি স্মিতা এবং রিজওয়ান কবিরের সাথে আলাপ করব, ওদের তো কথা আছে যে তোমাদের সাথে শুরু করে দেওয়ার। I will check with it, okay? জি স্যার, থ্যাংক ইউ, মোস্ট ওয়েলকাম। তো আমরা আপাতত যা পড়েছি আজকে সেটাই থাকলো, থ্যাংক ইউ ভেরি মাচ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম সালাম স্যার।